প্রেশার, একটা ভলিউম। যদি কোনো পেশেন্ট ভেন্টিলেটরে আছে, একটা সময় দেখা গেল যে তার জিসিএস ইমপ্রুভ করেছে, এবং সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, পেশেন্টকে এক্সটুবেট করে দিতে পারি। এবং যদি দেখা যায় পরবর্তী সময়ে তার যদি ফ্লো রিকোয়ারমেন্ট হয়, সেক্ষেত্রে আমরা তাকে এইচএফএনসি হাই ফ্লো ন্যাজাল ক্যানুলাতে দিয়ে দেবো। আদারওয়াইজ আর একটা প্রসেস আছে, এখানে যদি পেশেন্টের যদি কোনো প্রেশার বা ভলিউম যদি রিকোয়ারমেন্ট হয়, সেক্ষেত্রে আমরা এক্সটুবেট করে আমরা তাকে এনআইভি নন ইনভেসিভ ভেন্টিলেশন মোডে দিতে পারি। এইভাবে আমরা কিন্তু উইনিং করতে পারি। নেক্সট, স্টেপস অফ উইনিং। এখানে উইনিংয়ের 3টে প্রসেস আছে। এখানে দেখছি উইনিংয়ের 3টে প্রসেস আছে, রেডিনেস টেস্টিং, উইনিং আর লিবারেটিং, আর এক্সটুবেশন। রেডিনেস টেস্টিংটা আমি পরের স্লাইডে বলবো। উইনিং আর লিবারেটিং মানে আমরা কোনো পেশেন্টকে মিনিমাম সাপোর্টে বা টিপি স্টাইলে রাখলাম, সেক্ষেত্রে যদি মনে হয় উইনেবল, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে এক্সটুবেট করে দেবো। পারফর্ম ডেইলি অ্যাসেসমেন্ট অফ পেশেন্ট রেডিনেস টু আন্ডারগো এসবিটি। এখানে আমাদের প্রত্যেক দিন মানে ডেইলি বেসিসে আমাদের রেডিনেস অ্যাসেস করতে হবে, মানে পেশেন্টটা কি আদৌ কি উইনেবল করা যাবে। এক্ষেত্রে যদি দেখা যায় পেশেন্টের স্পন্টেনিয়াস ব্রিদিং ট্রায়াল যদি পাস করে যায়, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে ভেন্টিলেটরে রাখবো না। পেশেন্ট যদি দেখা যায় যে নিউরোমাসকুলার পাওয়ার ঠিক আছে বা হিমোডাইনামিক স্টেবল আছে, সেক্ষেত্রে আমরা এক্সটুবেট করব। এই প্রসেসটা হলো, ফার্স্টে আমরা 30 মিনিট স্পন্টেনিয়াস ব্রিদিং ট্রায়ালে দেব। সেক্ষেত্রে যদি দেখা যায় যে স্পন্টেনিয়াস ব্রিদিং ট্রায়াল সাকসেসফুল হয়েছে এবং পেশেন্টের এয়ারওয়ে ঠিকঠাক আছে, কাফ রিফ্লেকশন ঠিকঠাক আছে এবং এয়ারওয়ে সিক্রেশন মিনিমাইজ হয়েছে এবং মেনটেন করছে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে উইনিং করব। আদারওয়াইজ যদি এসবিটিটা যদি ফেলিওর হয়, স্টপড হয়, সেক্ষেত্রে কারণগুলো আমাদের উল্লেখ করতে হবে, যে কারণে এগুলো ফেলিওর হয়, যেমন ট্যাকিপনিয়া, পুয়ার গ্যাস এক্সচেঞ্জ, ডিসকমফোর্ট, এছাড়াও কার্বন ডাইঅক্সাইড রিটেনশন, এগুলো এসবিটি ফেলিওরের কারণ। সেক্ষেত্রে আমরা আবার কন্টিনিউ রিজিউম টু ভেন্টিলেশন দেব। এই সার্কেলটা এভরিডে চলতে থাকবে যতক্ষণ না আমাদের পেশেন্ট এক্সটুবেট করতে পারছি। এটা রেডিনেস ক্রাইটেরিয়া খুবই ইম্পর্টেন্ট, এখানে দুটো ধরনের ক্রাইটেরিয়া আছে, একটা ডেফিনেট রিকোয়ারমেন্ট ক্রাইটেরিয়া আছে আর অ্যাডিশনাল কিছু ক্রাইটেরিয়া আছে। ফার্স্ট ক্রাইটেরিয়া, দ্য কজ অফ রেসপিরেটরি ফেলিওর হ্যাজ ইমপ্রুভড। এখানে প্রাইমারি যে ডিসঅর্ডারের কথা বলা হয়েছে, যে এখানে রেসপিরেটরি ফেলিওরের কথা আমরা বলেছি। অ্যাকচুয়ালি যদি দেখা যায় যে রেসপিরেটরি ফেলিওর যদি এক্ষেত্রে রিজলভ হবে না, এক্ষেত্রে ইমপ্রুভ হবে। অর্থাৎ ধরুন কোনো সিওপিডি পেশেন্ট আমাদের কাছে এসেছে, সেক্ষেত্রে তার যদি পিএইচ 7.15 এবং PCO2 105 এবিজি রিপোর্টে আমরা পেয়েছি, সেক্ষেত্রে আমরা তাকে মেকানিক্যাল ভেন্টিলেশনে দিলাম। একটা সময় দেখা গেল যে পরের দিন দেখলাম যে পেশেন্টটার জিসিএস ইমপ্রুভ করেছে, কিন্তু এবিজিতে দেখছি যে তার পিএইচ বেড়ে হয়েছে 7.25 এবং PCO2 হচ্ছে 90। সেক্ষেত্রে আমরা কিন্তু যেহেতু এখানটায় PCO2 ভ্যালুটা অনেকটা বেশি, প্রায় 90, সেক্ষেত্রে আমরা কিন্তু উইনিং করব না। পরের দিন আমরা ফের পেশেন্টকে কন্টিনিউ ভেন্টিলেশনে দিলাম এবং পরের দিন এবিজিতে দেখা গেল পিএইচ বেড়ে হয়েছে 7.35 এবং PCO2 60 হয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু পেশেন্টকে উইনিংয়ের কথা ভাববো। এক্ষেত্রে কিন্তু তার রেসপিরেটরি ফেলিওরটা টোটালটাই রিজলভ হয়নি, কিন্তু কিছুটা ইমপ্রুভ হয়েছে। নেক্সট, পিএফ রেশিও। পিএফ রেশিওটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। পিএফ রেশিও বলতে
পার্সিয়াল প্রেসার অফ অক্সিজেন ইন আর্টারিয়াল ব্লাড গ্যাস আর FiO2 রেশিওকে PF রেশিও বলা হয়। অ্যাকচুয়ালি এটা একটা হাইপক্সিয়া ইন্ডেক্স। এখান থেকে পেশেন্টের হাইপক্সিয়ার লেভেল আমরা দেখতে পারি। আমরা জানি কোনো পেশেন্টের PO2 ভ্যালু 3 to 4 টাইম অফ গিভেন FiO2, মানে আমাদের FiO2 যেটা দেয়া থাকবে তার 3-4 গুণ হবে PO2 ভ্যালু। অর্থাৎ যদি কোনো পেশেন্টের আমরা যদি FiO2 ধরুন আমরা কোনো পেশেন্টের FiO2 দিয়েছি 30%, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে PO2 ভ্যালু 90, তাহলে ঠিক আছে। কিন্তু দেখা গেল যে 30% FiO2 যদি 60% যদি PO2 ভ্যালু হয়, সেক্ষেত্রে কিন্তু তার PF রেশিও ঠিক নয় এবং পেশেন্টকে আমরা কিন্তু উইন আপ করতে পারবো না। যেটা আমাদের এখানে আমাদের 4টে হাইপক্সিয়ার লেভেল আছে। যদি দেখা যায় যে পেশেন্টের ক্ষেত্রে যদি PF রেশিও যদি লেস দ্যান 300 হয়, সেক্ষেত্রে পেশেন্টের হাইপক্সিয়া লেভেল নর্মাল বলবো। যদি 300 to 200 হয়, সেক্ষেত্রে মাইল্ড, আর 200 to 100 মডারেট, আর লেস দ্যান 100 সিভিয়ার হাইপক্সিয়া। এবারে দেখুন এখানে আমরা যেটা লিখেছি, যদি লেস দ্যান 300 হয় সেটা হচ্ছে নর্মাল লেভেল হাইপক্সিয়া, 200 থেকে 300 এর মধ্যে হলে মাইল্ড, আর 200 থেকে 100 এর মধ্যে থাকলে মডারেট, আর লেস দ্যান 100 থাকলে সিভিয়ার। এবারে দেখুন মডারেটটাকে যদি আমরা অ্যাভারেজ করি, সেটা 150 আছে, যেটা ওখানে লেখা আছে। অর্থাৎ মোর দ্যান যদি 150 হয়, সেক্ষেত্রে দুটো কন্ডিশন ঘটতে পারে। আইদার পেশেন্টকে উইনিং করতে পারবো আমরা, আর না তো পেশেন্ট ওরসেনিং হবে, আবার ফের কন্টিনিউ ভেন্টিলেশনে রাখবো। দেন SpO2 লেভেল মোর দ্যান 90%, অন গিভেন FiO2 40%। আমরা দেখেছি যে মোটামুটি যদি মোর দ্যান 90% SpO2 থাকে, সেক্ষেত্রে PO2 লেভেল মোর দ্যান 55 থাকে, সেক্ষেত্রে কিন্তু অক্সিজেন লেভেলটা ঠিকঠাক থাকে এবং আমরা উইন আপ করতে পারি। PIF লেস দ্যান 5, ওটা লেস দ্যান 5, ওটা লেস দ্যান ইকুয়ালস টু 5 হবে অ্যাকচুয়ালি। যদি দেখা যায় যে PIF 5-এর থেকে বেশি লাগছে, সেক্ষেত্রে কিন্তু হাইপক্সিয়াটা ঠিকঠাক কারেকশন হয়নি, সেক্ষেত্রে কিন্তু আমরা উইন আপ করতে পারবো না। যতক্ষণ না PIF লেস দ্যান মানে 5 বা 5-এর কম হবে, ততক্ষণ আমরা কিন্তু পেশেন্টের উইনিংয়ের কথা ভাববো না। দেন pH মোর দ্যান 7.25। এবার আমরা অনেক ক্ষেত্রে ব্যাপারটা দেখেছি যে pH ভ্যালু যদি মোর দ্যান 7.25-এর থেকে বেশি হয়, সেক্ষেত্রে যেটা সবথেকে বেশি সম্ভাবনা থাকে সেরিব্রাল ইডিমা হওয়ার। সেই সেরিব্রাল ইডিমা থেকে কিন্তু পেশেন্টের কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। এবং তাই আমরা যেটা করব যে pH ভ্যালু যতক্ষণ না ইনক্রিজ হবে, আমরা ততক্ষণ কিন্তু ভেন্টিলেটর উইনিংয়ের কথা আমরা কিন্তু পেশেন্টের ক্ষেত্রে ভাববো না। নেক্সট হিমোডাইনামিক স্টেবিলিটি, যেটা আমরা আগেই বলেছি যে মিনিমাম আইনোট্রপিক সাপোর্টে যদি পেশেন্টের প্লেথিসমোগ্রাফটা যদি ফুলফিল আসে, অর্থাৎ 75% যদি টিস্যু লেভেলে পারফিউশন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা উইন আপ করব। দেন এবল টু ইনিশিয়েট অ্যান ইন্সপিরেটরি এফোর্ট, অর্থাৎ পেশেন্টের যদি ইন্সপিরেটরি এফোর্ট না আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবেই উইন আপ করবো না। যেটা দেখা গেছে যে কোনো পেশেন্টের যদি পন্সে হেমারেজ থাকে, সেক্ষেত্রে তার রেসপিরেটরি ড্রাইভগুলো ঠিকমতো কাজ করবে না। অর্থাৎ যদিও দেখা যায় যে তার রেসপিরেটরি ড্রাইভ এসেছে, সেটা হচ্ছে জার্কি রেসপিরেশন হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা পেশেন্টের উইন আপ করবো না। এছাড়াও যদি